এই যে যেখানে সেখানে যে খোলার জন্য যে নিয়ে আসো, এটা তো সমস্যা। এই যে ক্যারিয়ারের শুরুতেই যদি এত পপুলারিটি চলে আসে, তাহলে তো পরবর্তীতে ঝামেলা। এটা কি কেক? খুলে দেখেন এটা কি। এই যে আমাদের পেজের কক্সবাজারের ফ্যান জামশেদ বিন নুরির অনুরোধে আমরা আজকে PS5 খুলবো। কেমনে খুলবো? এবার টেনে টেনে খুলতেছেন কেন? কেমনে খুলবো? ঘাস টাস মারবো? হ্যালো, কোথায় আসো? দাঁড়াও, যত্ন সহকারে খুলি। ভাইয়া একটা এসেছে দুবাই থেকে এবং ইউরোপিয়ান ভার্সন। ওকে, আমাদের কেকের সাথে সাথে চার্জার, তোমরা সবাই জানো, তোমাদেরকে আগে বলছি বাংলাদেশে সব জায়গায় চার্জার আছে, চিকন পিন মোটা পিন। এটা হচ্ছে যে USB-C কানেক্টর, বোথ ওয়ে HDMI। ইয়েস, খুলবো আর খেলবো। খুলবা আর খেলবা। এই যে ইয়াং জেনারেশন, তোমরা যারা অন্য কিছু নিয়ে খেলো, তারা এটা নিয়ে খেলো। জীবনের লক্ষ্য হওয়া উচিত PS5। কিন্তু একটা কভার আশা করছিলাম ভিতর থেকে, খবরটা কেন দিল না? হুম। এই যে এখানে অনেক ভাষায় লেখা আছে, ইউজার ম্যানুয়াল, কিভাবে খেলতে হয়, কিভাবে খেলতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, ওয়ারেন্টি। আমরা একটা ম্যানুয়াল বুক বের করব কিভাবে খুলতে হয়। বিভিন্ন ভাবে লেখা কিভাবে খেলতে হয়। যে ফাইনালি তাহলে কেকটা বেরোয় আসলো। ইয়েস, এই সে ফাইনাল কেক, যেটার জন্য আমাদের ডিজাইনটা কিসের মতো ভাই? ডিজাইন কিসের মধ্যে আমি বলবো না, তোমরা যারা এটা নিয়ে স্বপ্ন দেখেছো দিনে রাতে, তারা নিজেরা বলো ভাই, এটা ডিজাইন কিসের মতো হয়েছে তোমরা বলো। এখানে এটা এখন খুলবো না আমি। আর এই যে HDMI এর কেবল, ল্যান্ড পোর্ট, USB দুইটা, পাওয়ার কানেক্টর, পাওয়ার বাটন। আমাদের আমাদের এই যে এই জিনিস নিয়ে খেলবে কে? এই জিনিস নিয়ে খেলবে হচ্ছে যে ব্রাদার সিফাত, আমাদের ব্রাদার ঠিক সিফাত। আছে, তুমি রেগুলার খেলাধুলা করে আমাদের পেজে আপডেট দিবা, আর নতুন এবার নতুন জিনিস খোলার সময় আমাদের খোলাখুলি শেষ, এবার এটাকে আমরা আবার বন্ধ করে দিব। পরবর্তীতে আমরা আর একটা ব্রাঞ্চ নিয়ে আসতেছি, ওখানে আমরা দেখাবো খেলার পরে, খোলার পরে কি হয়, খেলা কিভাবে হয়। থ্যাংক ইউ। খোলাগুলি দেখতে চাইলে আমাদের সাথে থাকে।